হ্যালো ভিউয়ার্স, ছানা বেসনের বরফি আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি ঘিয়ে কাঠবাদামটা ব্রাউন করে ভেজে নিলাম। কাঠবাদামটা ভেজে আমি ওই ঘিতেই বেসনটা ভেজে নেব। বেসনটা আমি কম হিটেই ভাজবো যাতে পুড়ে না যায়। বেসনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এতে চিনি দিয়ে দেব। আমি বেসন যতটুকু নিয়েছি তার অর্ধেক আমি চিনি দেব। কিছু সময় এভাবে নেড়ে এরপর আমি ছানাটা দিয়ে দেব। আমি এখানে হাফ লিটার দুধে ছানা নিয়েছি, পুরোটাই আমি দিয়ে দিলাম। আর একটা এলাচ দেব, এলাচটা আমি গুঁড়ো করে রাখছি। এরপর এটা যখন এভাবে মিশ্রণটা যখন এভাবে ঘন হয়ে যাবে তখন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেব স্বাদের জন্য। গুঁড়ো দুধটা না দিলেও চলে, তবু আমি একটু দিলাম। এরপর আমি একটু ঘি দেব। এলাচি গুঁড়োটা আমি দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। আবার 2-1 মিনিট নেড়ে আমি কাঠবাদামটা যে ভেজে রেখেছিলাম ওই বাদামে একটু দিয়ে দেবো বাদামটা। এরপর আমি একটা ট্রেতে ঘি মেখে এটা নামিয়ে নেব। একটু কাঠবাদাম ছিটিয়ে দিলাম আর ড্রাই ফ্রুটস ছিল আমার, এই জন্য আমি দিয়েছি। যদি আপনাদের না থাকে ড্রাই ফ্রুটসটা আপনারা স্কিপ করতে পারেন। এর বদলে আপনারা একটু কিশমিশ দিবেন। কিশমিশ আর বাদামি এটা অনেক খেতে অনেক ভালো হয়। এই কিশমিশ দিয়ে দিলাম। এরপর আমি এটা এভাবে সুন্দর করে ট্রেতে দিয়ে দিলাম। ট্রেতে দিয়ে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখেছি, আপনারা একটু বেশিও রাখতে পারেন। এরপর আমি এটা উল্টে দিলাম, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এরপর আমি এটা কেটে নেব, বরফি বরফি করে কেটে নেব। ছানা বেসনের এই বরফিটা খেতে খুবই টেস্টি হয়। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে আপনারা করে বাসায় খেতে পারেন, আপনাদের ভালোই লাগবে।